খেপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথ, মাথায় বৃহৎ জটা ধুলায় কাদায় কটা, মলিন ছায়ার মতো ক্ষীণ পলেব, ওষ্ঠে অদরেতে চাপি অন্তরের দ্বার ঝাপি, রাত্রি দিন তীব্র জ্বালা জেলে রাখে চোখে, দুটো নেত্র সদা যেন নিশার খদ্যত হেন, উড়ে উড়ে খোঁজে কারে নিজেরই আলোকে, নাহি যার চাল চুলা গায়ে মাখে ছাই ধুলা, কোটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন, ডেকে কথা কয় তারে কেহ নাই এ সংসারে, পথের ভিকারী হতে আরো দিনহীন, তার এত অভিমান সোনা রূপা তুচ্ছা জ্ঞান, রাজ সম্পদের লাগি নহে সে কাতর, দশা দেখে হাসি পায় আর কিছু নাহি যায়, একেবারে পেতে চায় পরশ পাথর, সম্মুখে গরজে সিন্ধু অগাধ অপার, তরঙ্গে তরঙ্গ উঠি হেসে ওলো কুটকুটি, সৃষ্টি ছাড়া পাগলের দেখিয়া ব্যাপার, আকাশ রহেছে চাহি নয়নে নিমেষ নাহি, হুহু করে সমীরণ ছুটেছে অবার, সূর্য ওঠে প্রাতকালে পূর্ব গগনের ভালে, সন্ধ্যাবেলা ধীরে ধীরে উঠে আসে চাঁদ, জলরাশি অবিরল করিতেছে কলকল, অতল রহস্য যেন চাহে বলিবারে, কাম্যধন আছে কোথা জানি যে সব কথা, সে ভাষা যে বোঝে সে বুঝে যেতে পারে, কিছুতে ভুক্ষেপ নাহি মহাগাথা গান গাহি, সমুদ্র আপনি শুনে আপনার সব, কেহ যায় কেহ আসে কেহ কাঁদে কেহ হাসে, এতদিনে বুঝিতার খুঁজে গেছে আস, খুঁজে খুঁজে ফিরে তবু বিশ্রাম না জানে তবু, আশা গেছে যাই নাই খোঁজারি অভ্যাস, বিরহী বিরহ ডাকে ছাড়া নিশি তরু সাথে, যারে ডাকে তার দেখা পায় না ভাগা, তবু ডাকে সারাদিন আশাহীন শান্তিহীন, একমাত্র কাজ তার ডেকে ডেকে জাগা, আর সব কাজ ভুলি আকাশে তরঙ্গ তুলি, সমুদ্র না জানে কারে চাহে অবিরত, যত করে হায় হায় কোনো কালে নাহি পায়, তবু শূন্যের তোলে বাহু এই তার ব্রত, কারে চাই বোমতলে গ্রহ তারা লয়ে চলে, অনন্ত সাধনা করে বিশ্ব চরাচর, সেই মতো সিন্ধু তটে ধুলি মাখা দীর্ঘ জটে, খেপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথ, একদা শুধাইল তারে এক গ্রামবাসী ছেলে, সন্ন্যাসী ঠাকুর একই কাকালে ও কি দেখি, সোনার শিকল তুমি কোথা হতে পেলে, সন্ন্যাসী চমকে ওঠে শিখল সোনার বটে, লোহাসে হয়েছে সোনা জানে না কখন, একই কাণ্ড চমৎকার তুলে দেখে বারোবার, আঁকি কচিলাইয়া দেখে এ নহে স্বপন, কপালে হানিয়া কর বসে পড়ে ঘুমি পর, নিজের করিতে চাহে নির্দয় লাঞ্ছনা, পাগলের মতো চায় কোথা গেল হায় হায়, ধরা দিয়ে পালাইল সফল বাঞ্ছনা, কেবল অভ্যাস হত নুড়ি গুড়াই তো কত, ক্ষণ করে ঠেকাই তো শীতলের পর, যে দেখিত না নুড়ি উড়ে ফেলে দিত ছুঁড়ে, কখন ফেলেছে ছুঁড়ে পুরাতন, দীর্ঘ পথে পড়ে আছে মৃতবত, হেতা হতে কত দূর নাহি তার শেষ,
দিক হতে দিগন্তরে মরুবালি ধুধু করে আসন্ন রজনী ছায়ে ম্লান সর্বদেশ। অর্ধেক জীবন খুঁজি কোন ক্ষণে চক্ষু বুঝি স্পর্শ লোভেছিল যার এক পল ভোর, বাকি অর্ধ ভগ্ন প্রাণ আবার করিছে দান ফিরিয়া খুঁজিতে সেই পরশ পাথর।